আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও শুরু করব। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে কম্প্রেসর নিয়ে। তো আমাদের আসলে ফ্যাক্টরিগুলোতে আসলে ছোটো বড় অনেক ধরনের কম্প্রেসরই থাকে। তো আজকে আমি আসলে যে ছোটো ছোটো কম্প্রেসরগুলো থাকে এগুলো আসলে কীভাবে কন্ট্রোলিং কানেকশন করা হয়ে থাকে সেই বিষয়ে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে এই ছোটো ছোটো যে কম্প্রেসরগুলো থাকে সেই কম্প্রেসরে আসলে একটা প্রেশার কন্ট্রোল সুইচ থাকে। এই প্রেশার কন্ট্রোল সুইচের কাজ হচ্ছে যখন প্রেশার কমে যাবে তখন কম্প্রেসরটিকে চালু করা, আর যখন প্রেশার বেড়ে যাবে অর্থাৎ আপনি যখন 10 PSI সেট করে দিবেন, যদি 10 PSI এর বেশি হয়ে যায় তখন কম্প্রেসরটিকে বন্ধ করে দিবে। আবার যখন প্রেশার কমে যাবে অর্থাৎ 6 PSI এর নিচে চলে আসবে তখন কম্প্রেসরটিকে চালু করে দিবে। তো এই কম্প্রেসরগুলোতে আসলে মোটর ব্যবহার করা হয়, সেই মোটরগুলোই আসলে কাজ করে থাকে। তো আমরা একটু দেখি যে আসলে কীভাবে এটাকে কানেকশন করতে হয়। তো আমাদেরকে আসলে এমপিসিবি নিতে হবে। আমি এখানে এমপিসিবি নিচ্ছি, আর এখানে একটা ম্যাগনেটিক কন্ডাক্টর নিলাম। এরপরে এখানে কন্ট্রোলিং ব্রেকার নিলাম। এরপরে এখানে একটা সিলেক্টর সুইচ থাকে। এই সিলেক্টর সুইচের সাহায্যে আসলে মোটরটিকে অন করা হয় এবং অফ করা হয়। তো এখন আমরা যেটা দেখি এটা হচ্ছে একটা কম্প্রেসর নিলাম, আর এই কম্প্রেসরের যে এইখানে একটা আসলে সেই প্রেশার কন্ট্রোল সুইচ থাকে। এই প্রেশার কন্ট্রোল সুইচটাই মূলত এই কম্প্রেসরটিকে একবার চালু করে দেয়, একবার বন্ধ করে দেয়। তো এখন কীভাবে কানেকশন করব চলুন আমরা দেখি। তো আমরা আসলে যেটা করলাম সেটা হচ্ছে আমাদের যে এমপিসিবি আছে, এমপিসিবির আউটপুট থেকে আমরা আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে সেই ম্যাগনেটিক কন্ডাক্টরে আমরা আসলে পাওয়ার কানেকশনটা দিয়ে নিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে একটা ফেজ লাইন নিতে হবে আমাদের কন্ট্রোলিংয়ের জন্য। তো আমরা ফেজ লাইন নিলাম একটা, আমাদের যে কন্ট্রোলিং ব্রেকার থাকবে সেই কন্ট্রোলিং ব্রেকারে আমরা কানেকশন করলাম এবং একটা নিউট্রাল আমরা কানেকশন করলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে ম্যাগনেটিক কন্ডাক্টরের একটা প্রান্তে আমরা নিউট্রালটাকে শর্ট করে দিব। তো আমরা নিউট্রালটাকে শর্ট করে দিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে আমাদের যে কন্ট্রোলিং ব্রেকার আছে কন্ট্রোলিং ব্রেকারের আউটপুট থেকে আমরা একটা লাইন নিব। আউটপুট থেকে আমরা একটা লাইন নিলাম, সেই লাইনটা নিয়ে আমরা সরাসরি কানেকশন করব আমাদের যে সিলেক্টর সুইচ আছে সেই সিলেক্টর সুইচের ইনপুটে কানেকশন দিব। এখন সিলেক্টর সুইচের যে আউটপুট থাকবে সেই আউটপুট থেকে আমরা কেবলটা নিব। কেবলটা নিয়ে আমাদের যে প্রেশার কন্ট্রোল সুইচ আছে সেই প্রেশার কন্ট্রোল সুইচের একটা প্রান্তে আমরা সংযোগ করে দিলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে প্রেশার কন্ট্রোল সুইচের যে আরেকটা টার্মিনাল থাকবে সেখান থেকে আমরা কেবল নিব। সেই কেবলটা সরাসরি আমরা নিয়ে যাব আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে ম্যাগনেটিক কন্ডাক্টরের যে A1 কয়েলটা থাকবে অর্থাৎ A1 যে প্রান্তটা থাকবে সেই A1 প্রান্তে আমরা সংযোগ করে দিলাম। এখন দেখুন যেটা হচ্ছে যখন আমরা সিলেক্টর সুইচটিকে অন করে দিব তো এই প্রেশার কন্ট্রোল সুইচটা দেখবে যে আসলে প্রেশার কত আছে। যখন দেখবে যে আমাদের লিমিটের চাইতে কম আছে তখন আসলে এই প্রেশার কন্ট্রোল সুইচটা এই ম্যাগনেটিক কন্ডাক্টরটিকে চালু করে দিবে। আবার যখন প্রেশার আমাদের যে সেট ভ্যালু থাকবে সেই প্রেশার হয়ে যাবে তখন এই প্রেশার কন্ট্রোল সুইচ যেটা করবে এইখানে যে পাওয়ার কানেকশন সেটাকে বন্ধ করে দিবে, তখন এই কম্প্রেসরটি বন্ধ হয়ে যাবে। তো কম্প্রেসর বলতে এখানে যে মোটরটা থাকে সেই মোটরটাকে আসলে মেইন বোঝানো হয়েছে। তো আমরা আসলে এই মোটরটাকে কানেকশন করব এখানে। তো আমি একটু দেখাই। তো এই যে আমরা যেটা করব এটা মোটরগুলো আসলে 3 ফেজও হয়ে থাকে আর ছোটো ছোটোগুলো অনেক সময় সিঙ্গেল পেজও হয়ে থাকে। তো আমরা এখানে 3 ফেজ যে মোটর আছে সেই 3 ফেজ মোটরটাকে কানেকশন দেব আমাদের যে ম্যাগনেটিক কন্ডাক্টর আছে সেই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে আউটপুট থাকবে সেই আউটপুটের সঙ্গে আমরা কানেকশন করে দেব। এটাই মূলত আমাদের যে ছোটো ছোটো কম্প্রেসরগুলো থাকে সেই কম্প্রেসরগুলোর আসলে কন্ট্রোলিং কানেকশনগুলো। তো আসলে অনেক সময় দেখা যায় যে আমাদের কম্প্রেসর অলরেডি ডাইরেক্ট চলতেই থাকে তখন আমাদেরকে যেটা করতে হয় আমাদের যে প্রেশার কন্ট্রোল সুইচ থাকে সেই প্রেশার কন্ট্রোল সুইচটাকে আসলে চেক করতে হয় যে প্রেশার কন্ট্রোল সুইচটা আসলে ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো এটাই মূলত আমাদের যে ছোটো ছোটো ইন্ডাস্ট্রিগুলোতে আসলে প্রেশার কম্প্রেসরগুলো থাকে সেই কম্প্রেসরগুলোর আসলে কন্ট্রোলিং কানেকশনগুলো।